হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল ইংলিশ উইথ MI সরকার। সো আজকের ভিডিওতে আমি আলোচনা করব কোনো ইংলিশ ওয়ার্ডে যদি আর থাকে, আর এর পরে যদি কনসোনেন্ট থাকে তাহলে আর এর উচ্চারণ হবে না। তো চলুন দেখে নেওয়া যাক। আর এর পরে কনসোনেন্ট থাকলে আর এর উচ্চারণ হবে না। যেমন FORMAL কি হবে? ফর্মাল। তো আর এর পরে কনসোনেন্ট আছে, এমডা কনসোনেন্ট, তো আর এর উচ্চারণ হবে না, তাহলে ফর্মাল না, ফর্মাল। আর এর পরে এম পি কনসোনেন্ট, তাহলে আর এর উচ্চারণ হবে না, সারপ্রাইজ না, কি হবে? সারপ্রাইজ। তাহলে কি হবে? আফটারনুন। অ্যাফার্মেটিভ না, কি হবে? অ্যাফার্মেটিভ। বান। এয়ারপোর্ট না, তাহলে কি হবে? এয়ারপোর্ট। এয়ারপোর্ট। আর্মস হবে না, তাহলে কি হবে? আর্মস। আর্গুমেন্ট না, কি হবে? আর্গুমেন্ট। ব্যাকওয়ার্ডস, বোন। কার্পেট না, তাহলে কি হবে? কার্পেট। চার্মিং না, তাহলে কি হবে? চার্মিং। কর্নার না, তাহলে কি হবে? কর্নার। কোর্স না, তাহলে কি হবে? কোর্স। টার্ন। মার্ক না, কি হবে? মার্ক। তাহলে কি হবে এটা? মার্কশিট না, তাহলে কি হবে? মার্কশিট। পারফরমেন্স না, তাহলে কি হবে? পারফরমেন্স। টার্ম না, টার্ম। ওয়ার্ডস না, ওয়ার্ডস। মর্নিং না, তাহলে কি হবে? মর্নিং। আর এর উচ্চারণ হচ্ছে না। ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট। তাহলে আর এর উচ্চারণ হচ্ছে না। তো ডিয়ার ফ্রেন্ডস, এগুলো ভাওয়েল। এখন ভাওয়েলের পরে, হ্যাঁ, এখন দেখুন আর আছে, আর এর পরে যদি ভাওয়েল থাকে তাহলে আর এর উচ্চারণ হবে। তার কোনো রেডিও, এটা তো এডিও হবে না। যদি এডিও বানান করি তাহলে কি হবে? আর এর উচ্চারণ হচ্ছে না, তাহলে আর এর উচ্চারণ হবে, তাহলে কি হবে? রেডিও। রেস্ট। আইড হবে না, আর এর উচ্চারণ হবে রাইট। আউন্ড হবে না, এখানে আর এর উচ্চারণ হবে, তাহলে কি হবে? রাউন্ড। রান। ফেরিয়াস। ফেরিয়াস, তাহলে কি হবে? আর এর পরে ভাওয়েল আছে, তাহলে আর এর উচ্চারণ হচ্ছে, নাহলে কি হবে? VAIOUS, ভেরিয়াস। আর এর উচ্চারণ না করলে তাহলে ভেরিয়াস। এখন সেমি ভাওয়েল দেখুন, আর এর পরে কি ওয়াই আছে, ওয়াইটা সেমি ভাওয়েল, তাহলে আর এর উচ্চারণ হচ্ছে বেরি। এখন আর এর পরে দেখেন ডাব্লু আছে, তাহলে ডাব্লুর আর এর উচ্চারণ হচ্ছে, তাহলে কি হবে? ফরওয়ার্ডস। ফরওয়ার্ডস। এখানে আর আছে, আর এর পরে কনসোনেন্ট, আর এর উচ্চারণ হবে না। সো ডিয়ার ফ্রেন্ডস, এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এগুলো ভালো করে দেখে নেন। মানে বহুত ওয়ার্ডে আছে, ওয়ার্ডের আর এর পরে কনসোনেন্ট আছে, এগুলোর সাউন্ড হয় না, এগুলো আর সাইলেন্ট থাকে, আর আমরা এগুলো সাইলেন্ট ধরি না, এমনি প্রোনাউন্স করি। ওই জন্য প্রোনাউন্সিয়েশনগুলো আমাদের রং হয়ে যায়। তো ট্রিক্সটা ভালো করে মনে রাখুন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন। থ্যাংক ইউ ফর ওয়াচিং।